আমি আজকে যে চিকেন রান্নাটা ট্রাই করবো সেটা যদি ফেল হয় তাহলে আমার আর কিছু খাওয়া থাকবে না, ওটাই খেতে হবে। তো লেটস ট্রাই ইট আউট এন্ড টেস্ট ইট আউট হাউ ইটস গোইং। ইটস আ ভেরি ভাইরাল রেসিপি। তো চিকেন রেসিপি নিয়ে আর কি বলা যাবে, এত সহজ। তোমরা দেখতেই পাচ্ছ একটা প্যানে ফ্রেশ মাংস, তার মধ্যে যত সমস্ত মানে বাটা মশলা, পেঁয়াজ, লঙ্কা, তেল, এই সব কিছু দিয়ে সেটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে সেটাকে ডাইরেক্ট একটা মানে গ্যাসে বসিয়ে সেটাকে ঢাকা দিয়ে দিতে হবে। যখন অল্প অল্প সেদ্ধ হয়ে আসবে সেটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে জল ঢেলে সেটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এই তো গেল এত ইজি উপায় একটা চিকেন রান্না। কিন্তু খেতে খেতে কেমন হবে? যদি রান্নাটাও এত ইজি হয় আর খেতেও ভালো হয়ে যায়, তাহলে তো আমার ক্ষেত্রে মানে একদম ইউরেকা মোমেন্ট ছিল। রিয়েলি এটা খেতে খুবই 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 ভালো ছিল। তোমরাও ট্রাই করো এবং এনজয় করো।